হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোবাইলের রিংটোন সম্পর্কে। আমরা অনেকেই আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের গান, তারপর বিভিন্ন ওয়াজ রিংটোন দিয়ে থাকি। তো আমরা অনেক সময় অপরিচিত জায়গায় গেলে হঠাৎ করে মোবাইলের গান বেজে ওঠে, তখন নিজের কাছেও খারাপ লাগে। যেমন মসজিদে বেশিরভাগ বিভিন্ন ধরনের গান বেজে উঠলে আমাদের কাছে খারাপ লাগে এবং অন্যরাও শুনতে বিব্রতি বোধ করে। তো সেজন্য আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি আপনার নিজের নামে রিংটোন দিয়ে মোবাইলে সেটিং করতে পারবেন। যখন ফোন আসবে তখন আপনার নামেই ফোন আসবে। যেমন আমি দিতে পারি মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন, তখন এই কলটাই আপনাকে শুধু বারবার রিং আসবে, মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন, মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে তো এই কাজটা কিভাবে করব সেই জন্য একটা অ্যাপস ডাউনলোড করতে হবে আপনাকে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে, প্লে স্টোরে এখানে লিখবেন মাই নেম। দেখেন বন্ধুরা, এখানে ডিসপ্লেতে চলে আসছে মাই নেম রিংটোন মিউজিক। এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। আমি আপনাদের দেখার সুবিধার্থে আগে থেকে ইনস্টল করে রাখছি। এখন আপনারা ইনস্টল করে নেবেন। এটা অনেক ভালো সফটওয়্যার এবং আপনার ইনস্টল করে আপনি নিজের নামে যখন রিংটোন দিবেন তখন আপনাকে নিজের কাছেও ভালো লাগবে। যখন আপনি ইনস্টল করার পরে এখন ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, স্টার্ট প্রাইভেসি পলিসি। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে ক্রিয়েটেড ল্যাঙ্গুয়েজ, মাই রিংটোন, কাটার, চারটা অপশন আছে। আমরা উপরেরটাই ক্লিক করব, ক্রিয়েটেড। দেখেন বন্ধুরা, ক্রিয়েটেড ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটা আসছে এখানে দুইটা অপশন আছে আর একটা অপশন এন্টার নেম, তিনটা অপশন। তো আমরা এন্টার নেমে আমাদের নিজের নাম লিখব। নিজের নাম লিখে, যেমন আমার নাম মুরাদ, আমি লিখব মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন। যেমন বন্ধুরা, মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন। এখানে সাদা হয়ে গেছে তাই দেখা যাইতেছে না। আপনারা লিখবেন আপনার যে নাম সেটার নামটা লিখবেন। আমি আমার নাম লিখছি মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন। তো এখানে আপনি আবার নিচে একই লেখাটা আবার লিখবেন, মানে আপনার রিংটোনটা বড় করার জন্য আপনাকে আবার লিখতে হবে। তারপর আপনি আবার লিখতে পারেন মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন। আপনি 4 থেকে 5বার লিখতে পারেন, সমস্যা নাই। যত বড় হবে তত আপনার নামটা অনেক বড় হবে। তো বন্ধুরা দেখেন, এখানে 4বার লেখা শেষ অলরেডি। আমি 4বার লিখছি, আপনারা চাইলে আরও একবার বাড়তি লিখতে পারেন। তো বন্ধুরা দেখেন, তো এটা এখন আমরা নিজেরাই মিউজিক দিয়ে শুনবো। দেখেন বন্ধুরা, আমি এটা প্লে করব। প্লে করলে দেখেন এটা কীরকম হয়। এখানে আরও একবার দিলে মনে হয় একটু লং হইতো রিংটোনটা। দেখেন বন্ধুরা, আরও একবার দিয়েছি। এবার আমরা এটাকে প্লে করে দেখব এটা কীরকম সাউন্ড কীরকম। চলুন বন্ধুরা প্লে করে নিই। তাহলে আপনাকে প্লেতে প্লেতে ক্লিক করতে হবে। প্লেতে ক্লিক করেন। Murad, please pick up the phone. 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 দেখছেন বন্ধুরা, মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন, মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন। যখন আপনি আপনার নাম লিখবেন অটোমেটিক আপনার নামেও এটা কানেকশন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমরা আমাদের নিজেদের ইচ্ছা মতো রিংটোন বা নিজেদের ইচ্ছা মতো মিউজিক দিতে পারবো। যেমন মিউজিক দিতে হলে আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে ডাউনলোডিং হচ্ছে। ডাউনলোডিং হওয়ার পরে এখানে সিলেক্ট মিউজিক, সেভ সিলেক্ট মিউজিক। আমরা যেহেতু মিউজিক সিলেক্ট করব সেজন্য সিলেক্ট মিউজিকে ক্লিক করব। এখানে সাউন্ড পিকার, ড্রাইভ, ক্রপ বক্স। সাউন্ড পিকারে আমরা ক্লিক করব জাস্ট ওয়ান্স। তাহলে আমরা এখান থেকে একটা নিজেদের ইচ্ছা মতো একটা টোন নিয়ে নিব। যেমন ওভার দ্য হরিজন, এটা হয়তো সেটের, স্যামসাং সেটের। তো আমরা এই রিংটোনটা এখানের সাথে অ্যাডজাস্ট করব। তো অ্যাডজাস্ট করার পরে এখানে ক্লিক করার পরে টিক চিহ্ন দেওয়ার পরে আপনি এখানে উপরে ডান আছে, ডানে ক্লিক করবেন। তারপর আপনি সেভে ক্লিক করবেন।
দেখেন বন্ধুরা এখানে একটা অ্যাড শো করছে, একটা এখানে কাটে দিবেন। এখানে আপনি নিজের নাম লিখবেন, নাই রিং। একটা ফোল্ডার লেখার জন্য নিজের নামে একটা ফাইল লিখবেন, মাই রিং নেবে, যে কোনো একটা আপনি যে কোনো কিছু একটা দিতে পারেন, সমস্যা নাই। তো এখানে প্রসেসিং হওয়ার জন্য একটু কিছু সময় লাগবে, আপনাকে ওয়েট করতে হবে। এখানে 1 মিনিট বা 2 মিনিট একটু ওয়েট করেন বন্ধুরা, দেখি কি হয়। তো আপনি যখন আপনার নামে রিংটোনটা সেটিং করবেন, যখন আপনি সেটিংয়ে গিয়ে আপনার নামে রিংটোনটা দিবেন, যখন আপনার বন্ধুরা কল দিবে বা কল আসবে, তখন আপনার বন্ধুদের সামনে বা অনেকের সামনে আপনার নামে মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন বা আপনার নাম ধরে ডাকবে, তখন আপনার নিজের কাছেও শুনতে ভালো লাগবে এবং যারা আপনার নাম জানে না বা অনেকে আপনার নাম জানে না, অপরিচিত মানুষ, তারা আপনার নামটা একটু জানবে। তো বন্ধুরা এখানে প্রসেসিং হইতেছে, দেখেন বন্ধুরা প্রসেসিং হয়েছে। দেখেন এখানে আর একটা অ্যাড শো করছে, অ্যাডটা কেটে দিবেন এখানে কর্নারে। তো বন্ধুরা দেখেন আমারটা প্রসেসিং শেষ। আমরা এখন এটাকে ওপেন করে দেখব কীরকমভাবে শোনা যাইতেছে আমাদের রিংটোনটা। চলুন বন্ধুরা ওপেন করি। Murat, please pick up the phone. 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 তো বন্ধুরা এভাবে আপনাদের রিংটোন সেটিং করতে পারবেন মোবাইলে। এই সেটিংটা আপনারা নিজের মোবাইলে সেটিং করে নেবেন, সেটিং করে নিয়ে আপনার সেটিংয়ে দিয়ে দিবেন। তাহলে বন্ধুরা কেউ যদি কল করে আপনার মোবাইলে, তখন আপনার নামে এই রিংটোনটা বেজে উঠবে, মুরাদ প্লিজ পিক আপ দ্য ফোন বা আপনার নাম ধরে। তখন আপনার কাছেও শুনতে ভালো লাগবে, তখন আপনার অনেক বন্ধুদের কাছেও শুনতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন যায়। ধন্যবাদ সবাইকে।